গুড মর্নিং ফ্রেন্ডস। সোলার প্যানেলের কানেকশান করার ক্ষেত্রে MC4 কানেক্টরের গুরুত্ব অপরিসীম। এটা ওয়াটারপ্রুফ এবং সুন্দরভাবে তারগুলোকে জুড়তে সাহায্য করে। আমরা আজকে MC4 কানেক্টর কিভাবে তারের সঙ্গে পাঞ্চ করে লাগানো হয় সেই বিষয়ে এই ভিডিওতে দেখব। ভিডিওটা শিক্ষামূলক ভিডিও, পুরোটা দেখুন শেষ পর্যন্ত, না হলে মিস করে যাবেন এবং এই ভিডিও দেখে আপনি শিখতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওয়ে যাই। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি সোলারে বেস্ট পারফরমেন্স চান অবশ্যই স্মার্টনের সোলার প্যানেল লাগান। চলুন ভিডিওটা শুরু করি। এইগুলোকে বলে MC4 কানেক্টর। এইটা ফিমেল, দেখুন এইটা ফিমেল কানেক্টর, MC4 কানেক্টর ফিমেল। আর এই হাতেরটা এইটা মেল, এইটা মেল কানেক্টর। ফিমেল আর মেল এই রকমভাবে ফিমেলের সঙ্গে মেলের জয়েন্ট হয়। MC4 কানেক্টর এই রকমভাবে আমরা জয়েন করি। এইগুলো কানেক্টরের মধ্যে থাকে। মোটাটা হচ্ছে মেল, মোটা এবং বড়টা হচ্ছে মেল, আর সরু ছোটটা হচ্ছে ফিমেল। এইরকমভাবে কানেকশানটা হয়। এগুলো MC4 কানেক্টরের ভিতরে থাকে, এইগুলোই তারের সঙ্গে পাঞ্চ করা। এগুলো তামার তৈরি হয় এবং টিনের কোটেড হয়। এই তারে আমরা MC4 কানেক্টরটা লাগাবো। তারটা কাটার দিয়ে আমরা কেটে নিচ্ছি, ছুলে নিচ্ছি। ছুলে তারের ভিতরের ইনসুলেটরটা সরিয়ে দিয়ে তারের ভিতরের যে তামার তারগুলো আছে সেইগুলো বার করে নিচ্ছি। তারটা এরকম হাতে করে একটু পাকিয়ে নিতে হবে। এবার এই কানেক্টরটার সঙ্গে তারটা পাঞ্চ করব। কানেক্টরের মধ্যে তারটা ঢুকিয়ে দেবো। পাঞ্চিং মেশিন, MC4 কানেক্টরের পাঞ্চিং মেশিন দিয়ে আমরা পাঞ্চ করব। এইটা হচ্ছে MC4 কানেক্টরের পাঞ্চিং মেশিন। এতে 2.5 mm, 4 mm, 6 mm 3 রকম তার এইটায় পাঞ্চ করা যাবে। যদিও প্রয়োজন হলে 10 mm তারও এইটা দিয়েই আমরা পাঞ্চ করি। নির্দিষ্ট স্ল্যাবে ঢুকিয়ে, অর্থাৎ নির্দিষ্ট খাপে ঢুকিয়ে তা পাঞ্চ করে দিতে হয়। দেখুন এটা পাঞ্চ, প্রেস করলাম, পাঞ্চ হয়ে গেল। তারের সঙ্গে কানেক্টরটা শক্তভাবে আটকে গেছে। ফিমেলটা পাঞ্চ করছি, লাগালাম, পাঞ্চিং মেশিন দিয়ে পাঞ্চ করে দিলাম। এই কাজটা কিন্তু ক্লাসে খুব ভালো হয় না, পাঞ্চিং মেশিনটাই এর জন্য যথোপযুক্ত। দেখুন এটা ফিমেল MC4 কানেক্টর। ফিমেল MC4 কানেক্টরের মধ্যে আমরা তারের সঙ্গে পাঞ্চ করা যে কানেক্টরটা সেটা লাগিয়ে দেবো। পিছনের যে ইনসুলেটর এবং
যে প্যাঁচটা আছে ওটা আগে ঢুকিয়ে দিলাম। এবার ফিমেল কানেক্টরের মেন বডির মধ্যে ছোট কানেক্টরটা, যেটা বলেছিলাম ফিমেল, ঢুকিয়ে দেবো। খট করে একটা আওয়াজ হয়, ওটা ভিতরে আটকে যায়, এটা আর বার করা যায় না। এই প্যাঁচটা যে এঁটে দিচ্ছি এর ফলে এটা ওয়াটারপ্রুফ হয়ে যায়। এটা আটকাবো একই রকম ভাবে। প্রথমে পিছনের প্যাচ এবং ইনসুলেটরটা যাতে জল না ঢোকে এটা লাগিয়ে দিলাম। এরপর মেল কানেক্টরটা লাগিয়ে প্যাঁচটা এঁটে দিলাম। এইভাবে আমরা MC4 কানেক্টর লাগাই। এই MC4 কানেক্টর দিয়েই সোলার প্যানেলের তারের কানেকশন করা উচিত, কারণ তার পাকিয়ে করলে ফ্লাশিং হতে পারে, তার গরম হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে, আগুন ধরে যেতে পারে। এটা ওয়াটারপ্রুফ, ছাদে রোদে জলের মধ্যে থাকবে, কোনো অসুবিধা নেই। ফিমেল এবং মেল এইভাবেই আমরা MC4 কানেক্টরের কানেকশন করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।